হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি তোমাদের দেখাবো দেশি মুরগি রান্না। তো চলো দেখে নাও। প্রথমে তেল গরম করে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, সেইগুলো ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার দেশি চিকেনগুলো দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিলে ওর যে একটু আস্তে আস্তে গন্ধ থাকে সেটা আর থাকবে না। হলুদ পরিমাণ মতো, নুন দিয়ে আরেকটু ভেজে নেব। আমি মিক্সিতে আদা, রসুন, পেঁয়াজ, জিরে বেটে নিয়েছি। এবার সেটাকে দিয়ে দেবো, দিয়ে 15 মিনিট মতো কষবো। এই দেখো, মশলা কষা হয়ে এসছে, কারণ তেল বেরিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। 8 ঘন্টা ঢেকে রাখলেই হয়ে যাবে। তোমরা প্রেশার কুকারেও এটা করতে পারো, 2টো হুইসেল দিলেই মাংস সিদ্ধ হয়ে যাবে। দেখো, মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার আমার রান্না তৈরি। তোমরাও ট্রাই করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।